স্বাগতম আপনাকে রহস্যের আজকের এপিসোডে। আজকে আমরা দেখতে চলেছি ক্যামেরা রেকর্ড হওয়া মারাত্মক এবং বিপজ্জনক কিছু ঘটনা। চলুন শুরু করা যাক। নাম্বার 10। এই ভিডিওতে দেখতে পাচ্ছি দুই ব্যক্তি এক বাসার সামনে এসে বারবার কলিং বেল চাপ দিচ্ছিল, কিন্তু তাদের দেখে অস্বাভাবিক কিছু মনে হচ্ছিল। তাদের প্ল্যান ছিল অন্য কিছু। একজন দরজার সামনে এসে বারবার কলিং বেল চাপ দিচ্ছিল, অপর একজন বাইরে আশেপাশে কেউ লোকজন আছে কিনা তা চেক করছিল। এ পর্যায়ে ভেতর থেকে কেউ সাড়া না দেওয়া দরজার উপর আঘাত হানল এবং পা দিয়ে দরজার সজোরে আঘাত করতেছিল। নাম্বার 9। এই ভিডিওতে একটি বাসার সামনে গাড়ি পার্কিং অবস্থায় রয়েছে, কিন্তু গাড়িতে আগুন লেগে গেছে। বাসার সবাই না জানায় পাশের একজন লোক যাচ্ছিল। এটি রাস্তায় চলা একজন ব্যক্তির নজরে পড়ে এবং সে বাড়িতে এসে বারবার নক করছে, ভেতর থেকে কেউ সাড়া না দেওয়া। অবশেষে সে নিজে আগুন নিভাতে সক্ষম হয়। নাম্বার 8। এই ভিডিওতে দেখতে পাই একটি ডাকাত অপর একটি বাসার সামনে এসে বারবারই ঘোরাফেরা করছিল। এভাবে অনেক টাইম ঘোরাফেরার পর সে ভেতরে যেতে সাহস পেল না। সে এটা ভাবছিল যে কিভাবে ভেতরে যাওয়া যায়, তবে ভেতরে যাওয়ার মতো কোনো সিস্টেমই সে খুঁজে পেল না। অবশেষে সে সিদ্ধান্ত নিল ফিরে যাওয়ার। অযথায় সে চলে গেল। নাম্বার 7। আমরা মধ্যরাতে ঘুমিয়ে পড়ি, কিন্তু মধ্যরাতে চোর ডাকাতদের ঘুম ভেঙে পড়ে। হ্যাঁ, এটাই বাস্তব। তবে রাত হলে তাদের কাজে নেমে পড়ে। সিসিটিভি ক্যামেরা না থাকলে আমরা কখনো এদেরকে দেখতেই পেতাম না। নাম্বার 6। অপর একটি ভিডিওতে দেখতে পাই মধ্যরাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে একজন তালা বাবা এসে তার তালা চাবি পরীক্ষা করতেছিল, কিন্তু তার তালা মেসিং না হয়ে সেই চাবিগুলো বারবার দেখতেছিল। মানে বুঝতেই তো পারছেন এত রাখতে কী জন্য এসেছে এই ব্যক্তি। এদের হাত থেকে বাঁচতে হলে তাই আমাদেরকে ঘুমানোর পূর্বে আমাদের দরজা ভালোভাবে নক করতে হবে। নাম্বার 5। এই ভিডিওটিতে এ ব্যক্তি তার রুমকে লক করে বাইরে গিয়েছিল, কিন্তু বাইরে থেকে এসে সে নকটি খোলার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু তার জন্য সন্দেহ হলো ভেতর থেকে কেউ নক করেছে। সে বারবারই চেষ্টা করছিল। এরকমভাবে 1 ঘন্টা নাগাদ এভাবেই নক করছিল, কিন্তু নক করতে করতে হঠাৎ করে খুলে যায়। পরে সে পুলিশকে ব্যাপারটা জানিয়ে দেয় এবং তার বাসায় পুলিশগুলো চলে আসে এবং সেটিকে নিয়ে তদন্ত করতে থাকে তারা। নাম্বার 4।
এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাই একজন ব্যক্তি একটি বাসা খালি পেয়ে একটি হাতুড়ি দিয়ে দরজা ভেঙে ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে এবং অবশেষে ভিতরে যেতে সক্ষম হয়। নাম্বার 2। এক ব্যক্তি কোনো এক জায়গায় গিয়েছিল ঘুরতে, কিন্তু বাসায় ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। বাসায় এসে কাউকে না পেয়ে বারবার ডাকাডাকি করতেছিল। এমন সময় দুটি ডাকাত এসে তাকে টার্গেট করে এবং অবশেষে তার কাছে যা ছিল ছিনতাই করে নিয়ে যায়। নাম্বার 1। এই বাসা থেকে কেউ একজন অনলাইন থেকে অর্ডার করছিল। এমন সময় সে ডেলিভারি ম্যান তাকে সেই জিনিসটি দিতে আসে। ডেলিভারি ম্যান অনেকক্ষণ যাবৎ এখানেই ওয়েট করতেছিল, কিন্তু কারো সাড়া না পেয়ে সে বারবার কল করতেছিল সেই নাম্বারটিতে। সাড়া না দেওয়ায় সে জিনিসটির ফটো তুলে তাকে তার হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় দুটি ডাকাত দল এসে তার উপর হামলা চালানোর ব্যাপারটি সে বুঝতে পারে এবং সেখান থেকে সে দৌড়ে কেটে পড়ে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ তার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং এরকম আনকমন এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।